हेलो, गुड इवनिंग टू ऑल ऑफ यू। हाँ, गुड इवनिंग सर। टुडे यू जस्ट ओपन दिस डॉक्यूमेंट्स, ओके? एवीएल ट्री। हैव यू ओपन इट? यस सर। ओके ओके। सो बेसिकली टुडे आई नॉट डिस्कस मोर, आई विल डिस्कस वेरी शॉर्ट, वेरी शॉर्ट टॉपिक, ओनली वन टॉपिक, दैट इज एवीएल ट्री। व्हाट इज द नीड ऑफ एवीएल ट्री? व्हाट डू मीन बाय एवीएल ट्री? ओके, सो फार लास्ट क्लास वी हैव डिस्कस्ड अबाउट बाइनरी शास्त्री। Already you know the definition of binary shastri. Basically, the binary shastri has at most two child, and the key value of the root value that is greater than the key value of the left shastri, but is less than compared to the right shastri. So already we have discussed how to assert a element, how to add an element, how to remove an element from the binary shastri. Today I'll discuss about AVL tree. So, what is the need of AVL tree? So there is a one term that is complexity. When I will discuss about the sorting algorithm, binary, quick sort, heap sort, like that, bubble sort. That time I will discuss about the complexity. If you see the two figures are given, when input appears non-increasing manner. When input appears non-decreasing manner. So, for the first case, if I tell you, so you find out 10 is present in the tree or not, or 42 is present in the tree or not, like that. These are the worst case problem. That means we have to search the all element. Then we'll get the answer. So for the worst case performance, the complexity of the binary search tree, that is ON, this is the problem. It will be slower. Okay. So if we balance the tree, then we'll get the better running time. If we balance the tree, then we'll get the better runtime. Okay, in terms of complexity, we'll get the better tree compared to the binary search tree. But there is some disadvantage also. In AVL tree, it is difficult somehow to add or delete an element. So I will discuss what is AVL tree. AVL, that stands for inventor of the tree, Adelson, Velsky and Landis. Because of these three scientists, inventor of the tree, in name is AVL tree. So dekho, in AVL tree there is a one term, balance factor. AVL tree is also called height balancing binary search tree. It is one type of binary search tree, okay, but it is height balanced binary search tree. That means it compares the height of the left subtree and height of the right subtree. If the difference of height between left subtree and right subtree, that is less equal to 1, then the tree is balanced. Say, I am repeating again, if the difference of height between left subtree and right subtree is less equal to 1, no more than 1, then it is called AVL tree or height balance tree.
So the difference of height between left subtree and right subtree, it is also called balance factor. Second page says balance factor. The difference of height between left subtree and right subtree. If the balance factor less equal to 1, that means your tree is balance tree. This is one example of a real tree. A balance factor. So if you check the second figure of page 1, there are first there is three node A, B, C. So if I find out the if we find out the balance factor of node B, the balance factor of node B is মানে হচ্ছে হাইট অফ দ্য লেফট সাবট্রি মাইনাস হাইট অফ দ্য রাইট সাবট্রি, তাহলে কত হবে ফর দ্য ফার্স্ট কেস? ব্যালেন্স ফ্যাক্টর ফর নোড বি, ফিগার থ্রি ফিগার দেওয়া হবে, ব্যালেন্স নট ব্যালেন্স নট ব্যালেন্স। তো ফর দ্য ফার্স্ট ফিগার হোয়াট ইজ দ্য ব্যালেন্স ফ্যাক্টর ফর নোট বি রুট নোট কি হবে? হ্যালো, ইয়েস স্যার। কি হবে ব্যালেন্স ফ্যাক্টর? স্যার জিরো। জিরো হবে, কারণ হাইট লেফট সাবট্রি করো, হাইট মানে হচ্ছে যদি বলি হাইট অফ দ্য লেফট সাবট্রি, তো নাম্বার অফ এজেস দ্যাট ইজ কাউন্টেড ফ্রম দ্য রুট নোড, নাম্বার অফ এজ লেফট সাবট্রিটা ওয়ান আছে, রাইট সাবট্রিটা ওয়ান আছে, তাহলে ব্যালেন্স ফ্যাক্টর মিনস হাইট অফ লেফট সাবট্রি ওয়ান মাইনাস হাইট অফ রাইট সাবট্রি ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান জিরো, দ্যাট ইজ ইকুয়াল টু ওয়ান। অলসো দ্য ব্যালেন্স ফ্যাক্টর অফ নোড জে নোড সি অলসো জিরো, দ্যার ইজ নো সাবট্রি ফর নোড এ অ্যান্ড সি, সো ফর অল দ্য নোড the balance factor is zero, that means this tree is balance tree. For figure second figure, because there is a three node C B A, all the so for node B it is zero, for node B it is one, because number of because height of the left side is one, but height of the right side is zero, so one minus zero one. For node C balance factor what are we? For node C For node C, জিরো। node C এর ক্ষেত্রে কি হবে? টু For figure B, second figure, টু টু স্যার টু হবে। 2 হবে, because the height of the left subtree is 2, number of edges to the left subtree 2, right subtree is 0, 2. So that it is greater than 1, that means the tree is unbalanced. This tree is unbalanced. For this type of tree, the complex in terms of complexity AVL tree is much better than compared to the normal binary search. For third figure also, all the elements are added as a right subtree. So in this case, the node has balance factor 2. That means this tree is unbalanced tree. So clear it? Kahan a tree ke balance problem kahan unbalanced problem? Fine, a tree will be called as balanced. Fine, it will be called as unbalanced. Now you have to check the balance factor for a particular node. It should be less equal to 1. Should I do it? Suppose your tree is unbalanced. So you have to make the tree balance to get the AVL tree, to get the height balance tree. So if you want to balance the unbalanced tree, you should perform 4 rotations. First one, you can apply left rotation, you may have apply the right rotation, you may apply left right rotation, you may apply right left rotation. So if we apply properly this rotation, the unbalanced tree will be a balanced tree. If the tree is unbalanced, then we can make the tree balanced by using this rotation. So when you will apply the left rotation, when you will apply the right rotation, when you will apply the left, right, or right, left, you should know. So when you apply the left rotation, you will apply the left rotation
When the tree is unbalanced because of the addition of the right subtree. When a tree is unbalanced because of the addition of the right subtree or right child. When a tree is unbalanced because of the insertion of the right child. In this case, you have to apply the left rotation to make the tree balanced. Okay, the first figure dekho. A is the root node. Then a child B, then next node C. Okay, so dekho, the node A become unbalanced because of the addition of the C, right? So you check the left rotation. If you check the first figure of the left rotation, the node A balance factor 2, the node is unbalanced because of the addition of the node C. That means because of the addition of the right child of B. So in this case, you have to apply the left rotation at node A. তোমার লেফট প্রোডাকশন অ্যাপ্লাই করতে হবে। হাউ উইল মেক দ্য লেফট প্রোডাকশন? ইউ হ্যাভ টু অ্যাপ্লাই দ্য নোড এ ইজ আনব্যালেন্স বিকজ অফ দ্য এডিশন অফ দ্য রাইট চাইল্ড অফ বি। ইউ হ্যাভ টু অ্যাপ্লাই দ্য লেফট প্রোডাকশন অ্যাট নোড বি। ইফ ইউ অ্যাপ্লাই দ্য লেফট প্রোডাকশন অ্যাট নোড বি, লেফট প্রোডাকশন করলে কি হবে? Here B will be as a root node, A will be left child of B, and C will be right child of B. If you got that clear, right? The left rotation. Yes, sir. Left rotation the kono hoche? Jodi kono right child er jonno tree unbalanced hoy, because of this case, you have to apply the left rotation. Here the node A has the node A is unbalanced. Tree is unbalanced because of the addition of the right child of B. So you have to apply the left rotation at node B. So if you apply the left rotation at node B, we will get one tree which has root node B, left child A, right child C of B. That means this tree is balanced tree. The whole tree is balanced. Balance factor is zero for all cases. Next, right rotation. It is right rotation means when a tree is unbalanced because of the addition of the left child, you have to apply the right rotation. Same procedure at that node. So the node C, node A balance factor 0, node B balance factor 1, but node C balance factor is 2. So though when node B is connected, C has balance factor 1, but when node A is connected, the balance factor for C is 2. That means the tree is unbalanced because of the addition of the left child of B. Then you have to apply right rotation at node B. If you apply the right rotation of at node B, then you will get the like the figure like three figure 3. Dekho, B will be root node, A will be left child of B, C will be right child of B. রাইট রোটেশন ক্লিয়ার হয়েছে? Yes. সো লেফট রাইট রোটেশন, দ্যাট মিন্স দিট ইজ ডাবল রোটেশন, ফার্স্ট লেফট রোটেশন ফলোড বাই রাইট রোটেশন। যখন সাপোজ দ্য ট্রি স্ট্রাকচার ইজ লিটল কমপ্লেক্স, সিঙ্গেল রোটেশন ইজ নট এনাফ টু মেক দ্য ট্রি ব্যালেন্স, ইন দিস কেস ইউ হ্যাভ টু অ্যাপ্লাই দ্য double rotation, left right or right left. So when will apply the left right rotation? Dekho, in table state and action, the figure is first figure for left right rotation. Root node, that is the C, child is A, right child of A is B. So for this case, dekho, for this case, the node C is the node C is unbalanced because of the insertion of the right child of A. Okay.
C is unbalanced because of the insertion of the right child of A. Right child এর জন্য যদি আনব্যালেন্স হয় তোমাকে প্রথমে কি অ্যাপ্লাই করতে হবে, লেফট রোটেশন। ইউ হ্যাভ টু অ্যাপ্লাই দ্য লেফট রোটেশন অ্যাট নোড এ। নোড এ তে লেফট রোটেশন অ্যাপ্লাই করো, কি হবে চেক দ্য সেকেন্ড ফিগার। ইফ ইউ অ্যাপ্লাই লেফট রোটেশন অ্যাট নোড এ দেন দ্য ফিগার উইল বি লাইক দ্যাট, সি উইল বি রুট নোড, দেন এ, দেন বি, দেন এ। এটা ক্লিয়ার হয়েছে? না স্যার, আর হোয়েন একবার উইল প্লিজ অ্যাপ্লাই দ্য এক্সপ্লেইন। হোয়েন উইল অ্যাপ্লাই দ্য লেফট রাইট রোটেশন? লেফট রাইট রোটেশন মিনস হোয়েন এ সিঙ্গেল রোটেশন ইজ নট এনাফ টু মেক দ্য ট্রি ব্যালেন্স। সো ফিগারটা দেওয়া আছে, দেখো সি এ বি, দ্য নোড দ্য ট্রি ইজ আনব্যালেন্স বিকজ অফ দ্য ইনসারশন অফ এ নোড, বিকজ অফ দ্য ইনসারশন অফ এ রাইট চাইল্ড অফ এ নোড। এ রাইট চাইল্ডের জন্য ট্রিটা আনব্যালেন্স হয়েছে, দ্যাট মিন্স উই হ্যাভ টু পারফর্ম দ্য লেফট রোটেশন। লেফট রোটেশন অ্যাপ্লাই করো অ্যাট নোড বি, অ্যাট নোড বি তে লেফট রোটেশন অ্যাপ্লাই করো, কি হবে? লেফট অ্যাপ্লাই করো, তাহলে বি টা এই জায়গায় চলে আসবে আর এ উইল বি চাইল্ড অফ হ্যাঁ বি, স্যার, তুমি সি বি এ হয়ে যাবে। এরপরেও দেখো ট্রিজ আনব্যালেন্স, এরপরও ট্রিজ আনব্যালেন্স। হোয়াই ট্রিজ আনব্যালেন্স? ট্রিজ আনব্যালেন্স বিকজ অফ দ্য লেফট চাইল্ড অফ বি, তাই তো? বি এর লেফট চাইল্ড এর জন্য, তার মানে উই নিড দ্য রাইট রোটেশন তোমাকে অ্যাট নোড বি, বি তে রাইট রোটেশন অ্যাপ্লাই করতে হবে। তো এবার এবার দেখো বি তে ইফ ইউ অ্যাপ্লাই দ্য রাইট রোটেশন অ্যাট বি, দেন কি হবে? বি উইল বি রুট নোড, এ উইল বি লেফট চাইল্ড, সি উইল বি রাইট চাইল্ড। বুঝা গেছে? ইয়েস স্যার, তাহলে প্রথমে তোমাকে দেখতে হ্যাঁ হবে স্যার, লেফট রাইট কি হবে, তুমি যদি বুঝতে না পারো দরকার নেই। তুমি চেক করবে যে কেন হোয়াই ট্রিজ আনব্যালেন্স, হোয়াই ট্রিজ আনব্যালেন্স তুমি ফাইন্ড আউট করবে, আইদার বিকজ অফ দ্য ইনসারশন অফ দ্য রাইট চাইল্ড লেফট চাইল্ড। এখানে কি হয়েছে, বিকজ অফ দ্য রাইট চাইল্ড ট্রিজ আনব্যালেন্স, তার মানে ফার্স্ট উই অ্যাপ্লাই দ্য লেফট প্রোটেকশন। অ্যাপ্লাইং লেফট প্রোটেকশন উইল গেট সাম ট্রি। Now we'll analyze the tree. Tree is balanced or not. Instead of applying the left subtree, still the tree is unbalanced because of the, again, because of the left child. So we have to apply the right rotation like that. Same now, right left. Right left. Check the first figure for the right left rotation. এটা তোমরা বুঝতে পারছো না, বলো এই রাইট লেফট প্রোটেকশন প্রথমে কি অ্যাপ্লাই করো? রাইট লেফট প্রোটেকশন মিনস ফার্স্ট দ্য রাইট প্রোটেকশন ফলোড বাই লেফট প্রোটেকশন। আমাকে বলো এটা কি অ্যাপ্লাই করবে, রাইট লেফট প্রোটেকশন? ইউ টেল মি দ্য ফার্স্ট ফার্স্ট ফার্ট রাইট, ফার্স্ট দেখো ট্রি ইজ আনব্যালেন্স বিকজ অফ দ্য ইনসারশন অফ দ্য লেফট চাইল্ড, তাই লেফট, তো? বি এইচ জিরো ট্রিটা আনব্যালেন্স ইয়েস হয়েছে, স্যার, ইয়েস স্যার, দ্যাট মিনস ইউ হ্যাভ টু অ্যাপ্লাই দ্য রাইট রোটেশন অ্যাট নোড সি। নোড সি তে রাইট রোটেশন অ্যাপ্লাই করো, দেন উই গেট দ্য দেন উই গেট দ্য ট্রি স্ট্রাকচার এ বি সি। স্টিল নাও দ্য ট্রি ইজ আনব্যালেন্স বিকজ অফ দ্য নোড সি, নোড সি হেয়ার রাইট চাইল্ড অফ বি, দ্যাট মিনস ইউ হ্যাভ টু অ্যাপ্লাই দ্য লেফট রোটেশন অ্যাট নোড বি, তাই তো? ইয়েস স্যার, বি তে লেফট রোটেশন অ্যাপ্লাই করলে কি হবে, বি টপ, বি টপ হয়ে যাবে, এ হয়ে যাবে, এদিকে সি হয়ে যাবে। বি ইজ দ্য রুট নোড, এ ইজ দ্য লেফট চাইল্ড, সি ইজ দ্য রাইট চাইল্ড। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ স্যার, তাহলে এখানে ফার্স্ট যে কোশ্চেন গুলো আছে, হোয়াট ইজ দ্য নিড অফ এভিএল ট্রি, এটা বলতে গেলে তোমাকে বলতে হবে বাইনারি সার্চ ট্রি কমপ্লেক্সিটি ব্যাপারটা বলতে হবে। ওয়ার্স্ট কেসে এর কমপ্লেক্সিটি ইজ ওএন, বাট হিয়ার উই গেট দ্য বেটার রান টাইম ইফ ইউ অ্যাপ্লাই দ্য
if we apply the Abel tree. Then how, what do you mean by balance factor? How we can find out the tree is balanced or not balanced, unbalanced? So you have to check the balance factor. It should be not greater than 1, less equal to 1. Then why need of leaf rotation? Leaf rotation is needed because of the insertion of the right child. Why needed right rotation? It is needed when insertion is tree is unbalanced because of the insertion of the left side. Find left right left rotation followed by right rotation. On right left right rotation followed by left rotation. Reda clear hai to? So aajga discuss korbo na. I not discuss anymore today. Okay. Amar kache actually boi ta nei. Bahir ache. Thik ache. ওই জন্য এখানে আরেকটা তোমার আছে, হাউ ইউ উইল অ্যাড এ এলিমেন্ট টু এ এভিএল ট্রি, হাউ উইল ডিলিট দ্য এভিএল ট্রি, নেক্সট ইউ হ্যাভ টু ডিসকাস বি ট্রি বি প্লাস ট্রি লাইক দ্যাট, দ্যাট মিন্স উই নিড অনলি ওয়ান ক্লাস ফর দ্য ট্রি স্ট্রাকচার। ওকে, তোমাদের সেকেন্ড ইন্টারনাল কবে? ইয়েস ডেট কবে? থার্ড জেন থেকে 3rd January. 3rd January. Third January মানে হচ্ছে তোমার রবিবার হচ্ছে সেকেন্ড সোমবার থেকে, তাই তো? হ্যাঁ স্যার। হ্যাঁ মানডে হচ্ছে, ঠিক আছে। তার মানে আমি আরেকটা ক্লাস নিয়ে নেবো, ইন্টার লাগে ফ্রাইডে বা, ঠিক আছে, থার্সডে হোক, ট্রিটা কমপ্লিট করে নেবো, ট্রি থেকে এক দুখানা প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করবো। তাহলে আমাদের বাকি থাকবে সর্টিং অ্যালগোরিদম আর গ্রাফ থিওরি, ঠিক আছে। এ খুব শর্ট, বেশি খুব বেশি থিওরি নেই, করলে মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে যাবে, এক্সামের আগে আমাকে শেষ করতে হবে। তোমাদের ল্যাব রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে বলো, এক্সামে কিন্তু কোয়েশ্চেন করা হবে, ঠিক আছে, যা যা পড়ানো হচ্ছে, প্রোগ্রামিং যেগুলো করছো মোটামুটি, তার অ্যালগোরিদম, ই শুড প্রিপেয়ার ফর দেম। ঠিক আছে, তাহলে ওকে স্যার। এই এই উইকে আমি আরেকটা নেক্সট উইকে আরেকটা ক্লাস নেবো, তারপর তোমার সেকেন্ড টার্ম থাকবে, সেকেন্ড টার্ম হয়ে গেলে আর দু তিনটা ক্লাস নিলে মোটামুটি ল্যাবটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা এই করছো ওয়ার্কশপে লেখালেখি শুরু করছো? না স্যার। ওয়ার্কশপে ল্যাব কপি করতে হবে তো, বা ল্যাব কপি তো এবার এই তো নেই না, অফলাইন তো, এবার তো অনলাইনই হবে, অফলাইন তো হবে না। ওকে, অন্য স্যাররা কি বলেছেন করতে হবে? হ্যাঁ, KM স্যার বলেছেন ওনারটা করতে। কি হবে এটা, অনলাইন ডকুমেন্টস ওয়ার্ড তো? না না, খাতায় লিখতে। খাতায় লিখতে? খাতাটা কি হবে, নেবেন কি বলেছে? না তাহলে ঠিক আছে, খাতায় যদি করো তোমরা সৌভিক স্যারকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে, সৌভিক স্যারকে হ্যাঁ জিজ্ঞাসা স্যার। কি করবে। আমি তোমাদের একটা প্রবলেম দিয়েছিলাম, ট্রান্সফর্মার প্রবলেমটা সলভ করেছো? তোমাদের ল্যাবটা হয়েছিল ওয়ার্কশপে, এটা ট্রান্সফর্মার? ওখানে তো জাস্ট ট্রান্সফর্মার উইন্ডিংটা হ্যাঁ, দেখিয়েছিল, উইন্ডিংটা রিডিং তাছাড়া ল্যাব কিছু হবে না, উইন্ডিংটা মেশিন ঠিক হয়নি। নেই। অ্যাকচুয়ালি আমাদের যে একটা রেডি মেটেরিয়াল ট্রান্সফর্মার ছিল সেটা মনে হয় হয়নি, মেজারমেন্ট নেওয়া হয়নি, এবার রিডিং আসছিল না, হয়তো মনে না হবে স্যার। কিছু শর্ট কিছু হয়েছে, অনেক দীর্ঘদিন 2 বছর বন্ধ তো। যাই হোক, ট্রান্সফর্মার যেটা করবে, তোমরা প্রথমে একটা অবজেক্টিভ লিখবে, তার থিওরি লিখবে, নর্মাল থিওরি, ব্লক ডায়াগ্রাম বা সার্কিট ডায়াগ্রাম যা থাকে লিখবে। আর আমি একটা প্রবলেম দিয়েছিলাম, ডিজাইনে লো পাওয়ার স্টেপ ডাউন ট্রান্সফর্মার ফ্রম 220 ভোল্ট টু 12 ভোল্ট না সামথিং দিয়েছিলাম না, হ্যাঁ স্যার। ওই প্রবলেমটা পুরো সলভ করবে, ঠিক আছে। হ্যাঁ হ্যালো, স্যার। ওই প্রবলেমটা সলভ করে আমাকে ওই একটা নেক্সট উইকে ক্লাস নেবো, তার আগে আমাকে একটা একজন করে মোটামুটি অন্য সঙ্গে ম্যাচ করে আমার ছবি তুলে পাঠাবে তো হোয়াটসঅ্যাপে।
ওকে স্যার, যে নাম্বার অফ টার্নস কত হবে, আর আমি একটা বলছিলাম SW যে টেবিল বড় আমি ভুলে গেছি, একটা নাম্বার অফ টার্নস কত হবে, প্রাইমারি ওয়্যারের এরিয়া কত হবে, সেকেন্ডারি ওয়্যারের এরিয়া কত হবে, এগুলো আমাকে টেবিল করে পাঠাবে, ই করে পাঠাবে একটা ক্যালকুলেশনটা করে সলভ করে, তাহলে ওকে আমি স্যার, বলে দেবো যে প্রাইমারি কয়েলের ওয়্যারটা কোন গেজের কোন SWG ওয়্যার দিয়ে হবে, সেকেন্ডারি কয়েলটা কোন SWG ওয়্যার দিয়ে হবে সেটা বলে দেবো। তো ওয়ার্কশপ লেবে অবজেক্টিভ লিখবে, থিওরি লিখবে, ব্লক সার্কিট, ব্লক ডায়াগ্রাম, সার্কিট ডায়াগ্রাম দেখো ওইটা কিছুটা লিখে রাখবে যদি খাতা করো, আর খাতা না করলে ওটা সফট কপি করতে পারো, বাকি স্যাররা যা বলবেন সেই হিসেবে আমারটা করে নেবে, ওকে আর স্যার, ট্রান্সফরমার প্রবলেমটা সলভ করে নেবে। স্যার প্রবলেমটা আরেকবার বলবেন। প্রবলেমটা বলেছিলাম তো, আর শোনো দাঁড়াও শেয়ার করছি না, ট্রান্সফরমার এই এই প্রবলেমটা দেখতে পাচ্ছ এটা? T32, আচ্ছা হ্যাঁ স্যার, দাঁড়াও এটা থিওরি প্রবলেম ছিল, এটা আমার প্রবলেমটা করি এইটাই তো, ডিজাইন 50 VA VA স্টেপ ডাউন ট্রান্সফরমার অফ 230 ভোল্ট টু 12 ভোল্ট। ইয়েস স্যার, তোমরা কোর এরিয়াটা মেয়ার করেছো, এটা বারবার বলেছিলাম, এই উইকের মধ্যে করে দিয়ে দেবো। কোর এর এরিয়াটা মেজার করতে হবে, ঠিক আছে? হ্যাঁ তোমরা স্যার, ল্যাবে যাও, তাহলে কোর যে স্যারকে বলবে কোর এর এরিয়াটা, কোর এর এরিয়াটা কেউ মেয়ার করেছে কেউ? না ল্যাব স্যার, স্যার আছেন দেখতে হবে, বৃহস্পতি যাবে তখন স্যারকে থাকতে বলতে হবে। ঠিক আছে, যাই হোক প্রবলেমটা সলভ করে আমাকে পাঠাবে তাহলেই হবে, ওকে স্যার, এখানে আননোন শুধু করে এরিয়া আছে, বাকি সব এগুলো পেয়ে আমি তো ক্যালকুলেশন, আমার রাফ ক্যালকুলেশন করা আছে, ঠিক আছে? এটা যেটা করা আছে রাফ করা আছে, তোমরা ঠিক করে করবে, ওকে স্যার, আর এই ধরনের ছবি দিয়ে দেবে, বেসিক্যালি তাই তো হয় কোর হ্যাঁ এগুলো, স্যার, এই হ্যাঁ স্যার, ধরনের ফিগার দিয়ে দেবে। ঠিক আছে, মোটামুটি একটা ডকুমেন্ট রেডি করবে, ও খাতায় না লিখলেও ওয়ার্ড ফাইল রেডি করবে, ঠিক আছে? আমি এক্সামের সময় এটা চেক করতে পারো তো কি রেডি করেছো, হ্যাঁ স্যার, যদি খাতায় তৈরি করো আমার তো তৈরি করে নেবে, যদি ওয়ার্ড কপি করো আমার তো ওয়ার্ড করে নেবে, যা করবে একটাই করবে। ঠিক আছে, তাহলে রাখছি আজকে। ওকে স্যার, থ্যাংক ইউ স্যার।